টিএমসি যতই হারছে ততই গলার আওয়াজ করছে। নির্বাচন কমিশন থেকে শুরু করে সেন্ট্রাল ফোর্স সবাইকে গালি দিচ্ছে বলে কটাক্ষের সাথে জানালেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দিলীপ বাবুর বক্তব্য, যদি জিতেইছেন তাহলে এত খারাপ খারাপ কথা কেন শোনাচ্ছেন। অন্যদিকে বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস বলেছেন, বর্ধমান দুর্গাপুর থেকে ব্যাপক ভোটে হারাবো দিলীপ ঘোষকে। সুতরাং তৃণমূলের ওই বিধায়কের কথার জবাব দিতে গিয়ে দিলীপবাবু বলেন, উনি আগে নিজের সিটটা ধরে রাখুন, মনে রাখতে হবে ওখানেই এবার লিড নেব। ফলে গন্ডগোল করে ভয় দেখিয়ে মাস্তান লাগিয়ে আর সুবিধে করতে পারবেন না, তাহলে ভেতরে যেতে হবে। দিলীপবাবু আরো বলেন, কোচবিহারের মতো এলাকায় সারা বছরই সন্ত্রাস থাকে। টিএমসির মন্ত্রী নেতারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ত্রাস করিয়ে চলেছে বলে অভিযোগ দিলীপ ঘোষের। সেখানে শান্তিমতো ভোট হবে আশা করা যায় কি করে। দিলীপবাবু আরো বলেন, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা শাখা আছে, তার ভেতরে ঘুরলাম। 600 কোটি টাকা খরচ করে কেন্দ্রের সাহায্যে রাজ্যের টাকায় এই যে এটা বানানো হয়েছে, আর তাতে জমে উঠেছে ভূতের আড্ডা। কৃষি বলে সেখানে কিছু দেখলাম না। ধান হয়েছে। দিলীপবাবু কৃষি বিশ্ববিদ্যালয়ের ধান চাষ সম্পর্কে বলতে গিয়ে বললেন, পাশে গিয়ে দেখুন আমাদের চাষিরা তার চেয়ে অনেক ভালো ধান চাষ করেছেন। ফলে দিলীপ ঘোষ এর ভেতর দিয়ে বোঝাতে চেয়েছেন, বর্ধমানের এগ্রিকালচার ফার্মের পরিকাঠামো ভালো থাকলেও তাতে ভালো কিছু করার ব্যাপারে আগ্রহ বড় কম। শুধু রাজনীতি হয়, কাজের কাজ যেটা করা দরকার সেটা হয় না। ফলে এদিন তিনি ওই এগ্রিকালচার ফার্ম এলাকায় প্রাতঃভ্রমণে বেরিয়ে ওখানে চায় পে চর্চায় মজে ওঠেন। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের নানা প্রশ্নের উত্তর দেন। আর ওই সব উত্তর দিতে গিয়েই দিলীপবাবু তৃণমূল কংগ্রেস বিধায়ক খোকন দাস সম্পর্কেও বলেছেন, উনি যেন নিজের জমিটা ধরে রাখার চেষ্টা করেন। সেজন্য তিনি অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলতে পেরেছেন, ওনার এলাকাতেই বিজেপি লিড পাবে, আর সমগ্র বর্ধমান দুর্গাপুর কেন্দ্রেও লিড নেবে বিজেপি। আসলে দিলীপ ঘোষ তার পুরানো জায়গা পেলেন না, উল্টে নতুন জায়গায় দল তাকে প্রার্থী হিসেবে টিকিট দিয়েছে। এর আগেও তিনি বলেছিলেন, তাকে যেখানে প্রার্থী করা হবে সেখানেই তিনি জমি তৈরি করে নেবেন, আর হয়েছেও তাই। এখনো পর্যন্ত দিলীপ ঘোষের হয়ে বিজেপির কোনো শীর্ষ নেতৃত্ব সভা করতেও আসেনি তার এলাকায়। ফলে তিনি একা একাই প্রচার সারছেন। সত্যি বুকের পাটা আছে বলতে হবে দিলীপ ঘোষের, কেননা ওই এলাকাটা তো মোটেই ছোটখাটো নয়। এই কেন্দ্রের ভেতরে রয়েছে 7টি বিধানসভা কেন্দ্র। সেগুলো হলো বর্ধমান দক্ষিণ, বর্ধমান উত্তর, মন্তেশ্বর, ভাতার, গলসি, দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম। উল্লেখ্য, কমিশনের নির্দেশিকা অনুসারে পশ্চিমবঙ্গের বর্ধমান লোকসভা কেন্দ্র, কাটোয়া লোকসভা কেন্দ্র এবং দুর্গাপুর লোকসভা কেন্দ্র 2009 সালে অস্তিত্বহীন হয়ে পড়ে, যার ফলে নতুন কেন্দ্র গঠিত হয়, যার একটি হলো বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র এবং অপরটি হলো বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন বিজেপির এস আলুওয়ালিয়া। আর এবার এই কেন্দ্রের নতুন মুখ হিসেবে এসেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ফলে বিজেপির ওই আসন ধরে রাখার গুরু দায়িত্ব কিন্তু তার কাঁধে। টিএমসি যত হারছে তত গলার আওয়াজ করছে, সবাইকে দোষ দিচ্ছে। নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স থেকে আরম্ভ করে সবাইকে গালাগালি দিচ্ছেন। যদি জিতছেন তো গালাগালি কেন দিচ্ছেন? টেনশনটা আমরা বুঝি।